এক গভীর বনে বাস করত এক মায়াবী কন্যা, তার ছিল জাদুর শক্তি। তার পাশে সর্বদা থাকত এক বিশাল বাঘ, বনের রাজা। বাঘ ছিল তার রক্ষাকর্তা, কেউ তাদের ক্ষতি করতে পারত না। বনের আরেক প্রান্তে বাস করত এক সবুজ পরী, সে ছিল অপরূপ সুন্দর। সবুজ পরীর সঙ্গী ছিল এক ধূর্ত কুমির, যার ছিল ধারালো দাঁত। কুমির সবুজ পরীকে পাহারা দিত, কেউ তার কাছে যেতে সাহস করত না। একদিন মায়াবী কন্যা ও বাঘ বনের গভীরে হেঁটে চলল। অপরদিকে সবুজ পরী ও কুমিরও বনের অন্য অংশে ঘুরছিল। হঠাৎ মায়াবী কন্যা ও সবুজ পরীর দেখা হয়ে গেল। তারা একে অপরকে দেখে অবাক হয়ে গেল, কখনো দেখা হয়নি আগে। মায়াবী কন্যা জিজ্ঞাসা করল, তুমি কে, এই বনে থাকো? সবুজ পরী হেসে বলল, আমি সবুজ পরী, আর তুমিও? আমি মায়াবী কন্যা, আমার সঙ্গে আছে বাঘ, বলল সে। সবুজ পরী বলল, আমার সঙ্গী কুমির, সে খুব সাহসী। বাঘ ও কুমির একে অপরের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। দুজনেই শক্তিশালী, কিন্তু লড়াইয়ের ইচ্ছা তাদের ছিল না। মায়াবী কন্যা ও সবুজ পরী পরস্পর বন্ধু হতে চাইল। বাঘ গম্ভীর স্বরে বলল, তাহলে বনটাকে একসঙ্গে রক্ষা করব। কুমির তার লেজ নাড়িয়ে সম্মতি জানাল, হ্যাঁ, আমরা একসঙ্গে থাকব। মায়াবী কন্যা খুশি হয়ে বলল, তাহলে আমরা সবাই মিলেমিশে থাকব। সবুজ পরী হাসল, এটাই তো প্রকৃত বন্ধুত্ব। এরপর থেকে তারা একসঙ্গে বনে ঘুরে বেড়াতে লাগল। বাঘ পাহারা দিত গহীন অরণ্যে, কুমির পাহারা দিত নদীতে। সবুজ পরী ও মায়াবী কন্যা বনের প্রাণীদের সাহায্য করত। বন আরও সুন্দর হয়ে উঠল, সেখানে আর ভয় ছিল না। শিয়াল, হরিণ, কাঠবিড়ালি সব পশু প্রাণী আনন্দে দিন কাটাত। মায়াবী কন্যার জাদু ও সবুজ পরীর মায়া বনের রূপ বাড়িয়ে তুলল। তারা একসঙ্গে গান গাইত, ফুলের গন্ধে মাতোয়ারা হত বন। সবাই মিলে এক সুখী ও সুন্দর বনের গল্প তৈরি করল। সেই বন হয়ে উঠল ভালোবাসা ও বন্ধুত্বের এক অনন্য স্থান।